কবিতা বিদায় লতা, বড় শূন্য শূন্য দিন, শূন্য থেকে শুরু জীবন, শূন্যে গিয়েই শেষ, মৃত্যু দিয়েই মিলবে হিসাব, থাকবে না ভাগ শেষ। 28 সেপ্টেম্বর 1929 জন্মেছিলেন হেমা নামে এক দেবী, বাড়ি ছিল কঙ্কনপুরে, নামটি ছিল প্রভুকুঞ্জ, পিতা ছিলেন দীননাথ মঞ্জেশকর, মাতা সেবন্তী দেবী। মাতৃভাষায় বড় হলেন, নামটি মারাঠি, বাবার কাছে গান শিখে তাই হয়েছিলেন সরস্বতী দেবী। ছোট্ট থেকে বড় হলো, গানই তার সঙ্গী হলো, বাংলা গানে বুঝিয়ে দিল ভালোবাসা জন্মেছিল, প্রেম একবার এসেছিল নীরবে, এই তার আত্মপ্রকাশ। বাংলা ছিল তার প্রবল টান, শরৎচন্দ্র তার প্রিয় সাহিত্যিক, হেমন্ত ছিল তার প্রাণ। বাংলা জগতে হেমন্ত ছাড়া কিছুই চিনতেন না, জীবনটা তার বয়ে গেল, সোনার খাঁচা রয়ে গেল, আকাশের বুকে অগণিত তারার ঝিকিমিকি, তাদের উজ্জ্বল শুধু দূর থেকে দেখা যায়, স্পর্শ করা যায় না, তাই মিষ্টি গান চোখে দেখা না গেলেও হৃদয় ভরে কানে শোনা যাবে। মিষ্টি খেতে ভালোবাসতেন, কেশর দিয়া দুধ, সুজি দিয়ে বানালো তিনি মারাঠি শিরার ভোজ, নারকেলের দুধ দিয়া গোয়ানিজ ফিসকারি জমিয়ে আড্ডা মেরে তারপরে খিচুড়ি, পড়তে তিনি ভালোবাসতেন কর্ণে হীরের দুল, সাদা কাপড় গায়ে পড়তেন হস্তে হীরের মূল, সুন্দর বর্ণালী গোধূলিতে লতাজির গান ভেসে আসত, আমরা মন প্রাণ দিয়ে শুনতাম, তীর বেদা পাখি আর গাইবে না গান, পাখিরাও যেন শান্ত হয়ে গেল, বাতাস শব্দের সুর স্তম্ভিত হয়ে গেল, মেঘের ডাক স্তব্ধ হয়ে গেল, সরস্বতীর গলা আমরা শুনিনি, কিন্তু আমরা বীণানন্দী লতা মঞ্জেশকরের গলা শুনেছি। দীননাথের নাটকের একটি চরিত্রের নাম ছিল লতিকা, সেখান থেকে হেমার নাম হলো লতা। তানসেনকে দেখিনি, বৈজুবাওয়াকে দেখিনি, কিন্তু লতাজিকে চোখের সামনে ভাসতে দেখেছি। তার গান ছিল গরিবের ভুবনডাঙা, মধ্যবিত্তের উপাসম আর এলিডের অহংকার। MS শুভলক্ষ্মীর পর তিনি পেয়েছিলেন ভারতরত্ন, প্রায় 40টি ভাষায় তিনি গেয়েছিলেন গান, আর 50,000-এরও বেশি গানে দিয়েছিলেন প্রাণ। বহুদিন ধরে বহু কোষ দূরে দেখা হয় নাই চক্ষু মেলিয়া, বিদায় নিলেন তিনি পৃথিবী ছাড়িয়া, সরস্বতীর বিজয়া গোধূলিতেই রয়ে গেল শুধু গানের ডালি ভরিয়া, মানুষের অন্তরে পরজনমে আসিও ফিরে, এই বাংলার বুকে রাখিব সবাই অন্তরের অন্তরে, বুক ফাটা ভালোবাসা দিয়ে শ্রদ্ধেয় জানাই তারে, 6 ফেব্রুয়ারি 2022। নমস্কার। এই ভিডিওটি সবার সঙ্গে শেয়ার করুন আর লাইক করুন, যারা এখনো সাবস্ক্রাইব করেননি